এটা ভুল যাও না রে ভুল যাও আমাকে মনে করছে এইটা উপরে কার্টুনটার উপরে মানিয়ে যাচ্ছে গন্ডার মানিয়ে যাবে না দেখি বদনটা দেখি বদন ঠিক আছে মানে অন পিসটাকে দেখতে হবে অন পিসে মানে দেখতে হবে केला मंजला एक की আছে আছে केला मंजला কেমন হবে হ্যাঁ আছে আছে এই তো আছে তুমি না বলে কি আছে এটা केला मंजा এটা টাকা হাফ केला मंजा আর কি केला मंजला এটা রে আর 270 কত করে বাবা সে পারলো না হ্যাঁ তাকে লেগে তাহলে সেই সরকম আমার আরাম হয় কি আবার তো লোক বাদ দে নতুন বললি ওটা খরচ করে ছাড়া নাই বলতে করতে 600 টাকা খরচ হবে আর হাতে মারলা কি ব্যাটারিটাও একটু দেখতে 5000 টাকা মারলা দিয়ে 5000 টাকা আমাদের দিন ভাই বলতা দে ঠিক তো আছে বলে বেশি দরকার নাকি আচ্ছা কেজি নাকি কোথায় केला मंजा लाइन दे देबो केला मंजा है ওই তো केला मंजा दे देबो ও কত ভাই ভিডিওর গানা আবার চাইয়ে গানা ভিডিও গানা করতে দিতে হবে ऐसा मिशन का शरीर के लिए কত করে ওটা কত করে অনেক কিছু কিনে দিবে 120 এক বছরের গ্যারান্টি ওটা কি केला मंजा ওটা केला मंजा आता हात दोर आहे किती तुमचं केला मंजा नाही আবার বন্ধ হইছে এটা কাই না বাড়াতে केला मंजा বন্ধ হইছে এটা হাফ केला मंजा একটা केला मंजा কে তার হাত রাখছি মেশিন পর্যন্ত পাকা হলো পাকা পর্যন্ত এটা চার মত না কাজ করবা লাগা মতো আলাদা যাচ্ছে কে চাপা দেবে মেশিন চার মত করবা মোড়টা তুই দেখিয়া কয়া দেব সবটা সময় হটেনি সময়টা সময়টা চিনি তারপর ভিতর চলো বলো নাও দেখলাম আছে ওই তো মুখে দেখলাম তো সময়টা তো খাবার নেই রাখলে না চুটা হবে কি একলা আপ ডাউন হয়ে যায় মানে একলা মাইনাস হয়ে যায় নাকি হ্যাঁ পাল্লাই ভালো না ওজন করলে মাইনাস হয়ে যায় ওজন যখন কাটলে মাইনাস ওজন নিয়ে গেলে বন্ধ রইলে কি মাইনাস হবে আবার দেখুন তোমার এই জিরো সিস্টেম জিরো হটে রাজু না টিপলে হয়নি যে জিরো হয়ে যায় আবার সাথে হয়ে যায় এরকম হটেনি টোটালি নো রেসপন্স পাল্টি করে ভরা দিই আরে পাল্টি দেবে একটা আপনার সাথে কি ওই তো সুইচটা দিয়ে লাগাও না এই তো নাট বল চারটা তার লাগিলে ও কি আছে ওটা খুলো দিলো
কারেন্টটা তো বোঝা আরে এটি আইছো এটি এইটি বুঝো না এটি এটি করে কিছু করে না না সুবিধা কি এটি কি কাণ্ড করে দেখতে হবে আমাকে চলো পাংখার কয়েলটা একটু হয়েছে এই যে বাস্ট হয়েছে বুঝছো এটাকে রাখতে হবে দেখতে হবে কারণে যাবে কেন तीन गुलो दीजिए थ्री पिन टॉप ऊपर बन जाता फाइव पिन এইট লাগের মধ্যে গুনবো তো যেটা থ্রি পিন টপ দেখতে ওই তো এই বাঁধারে আছে লাগটা হয় এটা ফাইভ পিন আর এটাও দিতে পারো এই এটা দে ওইটা উপরে ওইটা এটা সার্ভিসিং করলে হয়ে যাবে গো কালকে পেয়ে যাবো 100 টাকা পড়বে 5 পিন হবে যেগুলো চার্জার লাইট ফেল লাগাবো সেটা অনেক গুনব হ্যাঁ হ্যাঁ সেটা বলতে কি চেষ্টা করি আশা করি হবে বুঝছো মিস্ত্রি কোন বাক্স লাগাই জানি না করে দেবো ওটাই করে দেবো মানে 100 টাকা মতো করে দেবো আর খরচা করতে যাবে না ঠিক আছে ঠিক আছে फिर 36 कहाँ है संभाल कॉइल 36 इंच मैंने ब्लेड था तो ওটা যে ব্লেডটা লাগিয়ে আর কি এই সাইজের ব্লেড আছে এটা এক হাত লম্বা না এটা 36 ওটা তোমার চলে আসবে আমার কয়েল 2 বছরের গ্যারান্টি 1200 টাকা ওটা মাল্টিপ্লাগ লাইট না 30 টাকা कीबोर्ड कोटा स्विच कोटा फ्लैग फ्लैग হবে মানে গুঞ্জা না না সুইচ আর একটা দুটো ফ্ল্যাগ দেবে চার গুণা বল লেলো 9টা মাল হবে মোট হাজি দেখো फाइव पिन खोला थोड़ा के এটা কি বাচ্চি আর ওটা কে কোন পাগলা করছে চিনে ঢুকাও তাকে লিজে ওটা দেখি কতবা করে রেখে দিয়েছে ওই ধরতে হবে না অতগুলা কি হবে পড়া লাগবে মোর আরে ले पैसे ले तेरी खाती आ देखा तो 5 पिन लगा इंडिकेटर लगे जा पाते पाते ले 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 ওটা কে করছে কেমন বুদ্ধি ঠিক আছে এটাকে বহুত মার মারতে হবে বললো এটা দেখিলি আর 220 টাকা না কোনটা নিয়ে এই কে ফেলি গেড়ু হ্যাঁ ওই জন্য গেড়ু দিনটা আরে বাড়িছে লম্বা গুলা হিসেবে তোমার ওতে 9টা মাল আছে তোমার মোট কটা লাগবে 5-6টাই হবে 6টা দুটা ঘরে কি দুটা একটা লাইট মানে দুটা লাইট দুটা পাখা একটা ঘরে একটা লাইট একটা পাখা নাকি আর কি দুটা বোর্ড দুটা বোর্ড তাহলে একটা বোর্ডে আর পড়ে 4টে করে সুইচ হবে মানে একটা লাইট একটা পাখা আর কি ফ্যানের রেগুলেটর হবে নাকি না কি রইল কম
কি রাখছে সেটা কও। আর মেন একটা বাল্ব চলো ঠিক। হ্যাঁ আর এ লাগবে নাকি ভলিউম কলাম কমাড়া তিনটে সুইচ মানে একটা তোমার তাহলে 100 টাকা করে পড়বে একটা দাম। চারটে মালের বড় ব্যাগ আর তিনটে সুইচ একটা 3 পিন। হ্যাঁ 3 পিনটা তোমার 4-6 দেওয়া দিয়ে হবে। আর দুটা সুইচ যে হবে একটা পাখার একটা লাইটের আর একটা সুইচ নাইট আসবে। আর তুমি যদি এক্সট্রা সুইচ করতে চাও প্লাগের জন্য বন্ধের জন্য সুইচ করো তাহলে তোমাকে 4টে সুইচ একটা 3 পিন নিতে হবে। তাহলে আরো তোমার 125 টাকা বেড়ে যাবে 125 টাকা বেড়ে যাবে। মানে 4টে সুইচ করে দিলে 3 পিনের জন্য একটা সুইচ সেই সুইচটা বন্ধ করলে 3 পিনটা বন্ধ হবে। আর আগেরটা তোমার 3 পিনটা ডাইরেক্ট দেবে তাহলে 4টে সুইচ একটা 3 পিন করে দিও। 3 পিনে ডাইরেক্ট বলতে কি ধরো কোনো একটা জিনিস গুঁজোটো তারপরে আবার সুইচ মারতে হবে তাহলে হবে। অনেক লোক অনেক রকম করে তুমি যেরকম সেরকম করো 4টে সুইচ একটা 3 পিন তবে চলবে ঠিক আছে। ওই 4টে সুইচ একটা 3 পিন এরকম বোর্ড করতো 5টা 5 কাটিং সুইচ 4টে না পেছন পেছন করতে হবে। তাহলে করে রাখবো কাল নেবো নাকি তাহলে করে দেবো 5 কাটিং বোর্ড ले आ 5 কাটিং বক্স 2 পিস थोड़ी नहीं धरा दे তাহলে 4টে সুইচ 8টা সুইচ আর একটা দুটা 3 পিন নিয়ে তাইলে সুইচ সব দে আরে কারেন্টে বুঝি চালানো যাবে এখন চেক করার বুকটা বুঝা যাবে কারেন্টে এটা কারেন্টে বুঝে চালানো যাবে বার লাগানো বার তাও লাগি দিতে হবে হ্যালো হ্যালো 2 পিন না কি 4টে সুইচ একটা 5 পিন মানে তুই 4টে 8টা সুইচ বারকা আর দুটা 5 পিন বারকা 4টে সুইচের মধ্যে 3টে সুইচ 3টে পয়েন্ট জ্বলবে একটা নাইট বাল্ব একটা মেন বাল্ব সাদা বাল্ব আর একটা সকেট বন্ধ করবে তোমার এই পাখা। হ্যাঁ সকেট বন্ধ হয় সকেট বন্ধ হওয়ার একটা 4টে সুইচ করে নি তো সকেটটা একটা সকেট দিয়ে বেল্ট পুরো এলো কত এই ভালো যে বেলটা 120 টাকা 30 টাকা দাম ওটা তো সৌটা তো হ্যাঁ এই পুরো বাড়িতে আবার শুনে রথে কাজ করার সময় পুরো এলো এই বেলটা পুড়ে যাবে ও বেল পুড়ে 8টা সুইচ বার করে আবার এই বেলটা চাটা মারার দরকার নেই কি ঢুকি দিয়ে দিতে জেনে কি এই বেলটা যথেষ্ট ভালো বেল। হ্যাঁ ভালো বেল তো ও দোকান তোমার বেল পুরো আর এই প্রচুর ঢুকে মানে যা হয় তা হয় ও এটা কি আর খাইলো হ্যাঁ লাগি তো বাতিগুলো কি দাম আছে? হ্যাঁ কি পাখার মতন কি বাতি? না সেই বাতি নেই সব ফাউ বাতি ইউ লাগিল 120 টাকা 1 বছরের গ্যারেন্টি দেবো প্রচুর জ্যোতি হয়েছে টেস্ট করলো টেস্ট করেছি টেস্ট